আমি জিমিন হোসেন চলে আসলাম রেইনফরেস্ট পেজ থেকে রাতের লাইভে। সবাই কেমন আছো? যে যেখানে আছো তাড়াতাড়ি জয়েন করে ফেলো এন্ড হচ্ছে আমাকে বলো আমার নেট এন্ড সাউন্ডটা একদমই ক্লিয়ার কিনা। এন্ড অবশ্যই জয়েন হয়ে লাইভটা হচ্ছে নিজের প্রোফাইলে শেয়ার করতে হবে, বেশি করে কমেন্টস করতে হবে, লাভ লাইক রিঅ্যাকশনে বেশি করে ক্লিক করতে হবে, ঠিক আছে? কেন করতে হবে? বিকজ গিফট পাওয়ার জন্য, ঠিক আছে? গিফট পাওয়ার জন্য সবাইকেই হচ্ছে লাইভটা হচ্ছে নিজের প্রোফাইল প্লাস হচ্ছে 40 থেকে 50টা গ্রুপে শেয়ার করতে হবে, বেশি করে কমেন্টস করতে হবে, লাভ লাইক রিঅ্যাক্ট ভার্সনে বেশি বেশি করে ক্লিক করতে হবে, ঠিক আছে? এন্ড যারা জয়েন করবে একটু কাইন্ডলি আমাকে কমেন্টস করে বলো যে আমার নেট এন্ড সাউন্ডটা একদমই ক্লিয়ার কিনা, সবকিছু ওকে আছে কিনা, ঠিক আছে? তো সবাই আমরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাই। একদম খুব সুন্দর একটা হচ্ছে ড্রেস পরে আসছি, একদমই হচ্ছে বাজেট ফ্রেন্ডলিতে পাবা, ঈদ কালেকশন বলে কথা, ঠিক আছে? প্লাস যারা কিনা হচ্ছে লাইভটা শেয়ার করবা, বেশি করে কমেন্টস করবা, লাভ লাইক রিঅ্যাকশনে বেশি করে ক্লিক করবা, তাহলে তো হচ্ছে কথাই নেই। হ্যাঁ, তাহলে তো কথাই নেই। তাহলে কি বলো তো? তাহলে কিন্তু হচ্ছে তোমার গিফটটা কি বলো? গিফটটা হচ্ছে 500 টাকা দিয়ে ড্রেস কেনার সুযোগ। তার জন্য অবশ্যই লাইভটা হচ্ছে প্রোফাইল 50 থেকে 50টা হচ্ছে অ্যাপ্রুভাল গ্রুপে শেয়ার করতে হবে, ঠিক আছে? ওকে, সো সবাই আমার সাথে জয়েন হয়ে যায় এন্ড হচ্ছে ফাঁকে ফাঁকে লাইভটা একটু শেয়ার করে ফেলি, ঠিক আছে? বলো কার কি খবর, কে কি অবস্থায় আছো একটু কমেন্টস করে বলো, ঠিক আছে? একটু কমেন্টস করে বলো কার কি খবর, সবাই কেমন আছো, ঠিক আছে? আচ্ছা, যারা যারা জয়েন করবা শুধু জয়েন করলে হবে না, হাই হ্যালো লিখো, লাইভ শেয়ার করে শেয়ার ডান লিখো, ঠিক আছে? সাদ হাই আপু, হাই সবাইকে হাই হ্যালো, এবং হাই হ্যালো বলার পাশাপাশি লাইভটা হচ্ছে বেশি করে শেয়ার করতে হবে, ঠিক আছে? হাই শেয়ারার হতে হবে, বেশি করে কমেন্টস করতে হবে, লাভ লাইক রিঅ্যাকশনে একদম নন স্টপ ক্লিক করতে হবে, ঠিক আছে? নন স্টপ ক্লিক করতে হবে। বলো কার কার গিফট চাই, কার কার গিফট চাই? গিফট তো মনে আমরা সবাই কম বেশি পছন্দ করি, তাই না? কম বেশি গিফট আমরা সবাই চাই, তাই না? সো গিফট পাওয়ার জন্য তোমাকে অবশ্যই কি বলতো, অবশ্যই হচ্ছে লাইভটা শেয়ার করতে হবে, ঠিক আছে? আচ্ছা, সো সবাই আমরা একটু জয়েন হয়ে যাবো। আমি তোমাদের জয়েনের আশায় বসে আছি, তোমরা তাড়াতাড়ি করে জয়েন করে ফেলো এন্ড হচ্ছে লাইভটা শেয়ার করে ফেলো, ঠিক আছে? আচ্ছা, আমি একটু শেয়ার করে দিচ্ছি। গরম কিন্তু অলরেডি পড়ে গেছে, ঠিক আছে? গরম কিন্তু অলরেডি পড়ে গেছে, বাপরে বাপ কি যে গরম। সো আমাদের হচ্ছে কি বলে, গরমের জন্য বুঝে শুনে কিন্তু কালেকশন গুলা কালেক্ট করতে হবে, তাই না? এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি, মাশাআল্লাহ নাইস কালেকশন আপু, নাইস কালেকশন প্লাস হচ্ছে ড্রেসের প্রাইসটা কিন্তু অনেক বাজেট ফ্রেন্ডলিতে পাবা। একটু হচ্ছে লাইভটা আমরা শেয়ার করে ফেলি, ঠিক আছে? একটু হচ্ছে আমরা লাইভটা ঝটপট করে শেয়ার করে ফেলি, ঠিক আছে? ওকে, লাইভটা শেয়ার করে ফেলো এন্ড হচ্ছে পেজের বেসিক ইনফরমেশন, আমি যখন ড্রেস দেখাবো তখন ড্রেসের স্ক্রিনশট নিতে হবে, তারপর তোমার সঠিক ফোন নাম্বার এন্ড হচ্ছে বাসা অ্যাড্রেস দিয়ে রেইনফরেস্ট পেজের ইনবক্সটি কনফার্ম করতে হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে গাজীপুর, সাভার, ক্যানিগঞ্জ তুমি যেখানে হও না কেন 150 টাকা কিন্তু আমাদের একদমই ফিক্স, ঠিক আছে? শুধুমাত্র যারা লাইভে এসে লাইভটা শেয়ার করবা, 40 থেকে 50টা গ্রুপ প্লাস হচ্ছে প্রোফাইল শেয়ার ডান প্লাস বেশি করে কমেন্টস, লাভ লাইক বেশি করে ক্লিক করবা, উইনার হতে পারলে কিন্তু 500 টাকার গিফট আছে, প্লাস শুধুমাত্র প্রোফাইল শেয়ার ডান নন স্টপ কমেন্টস লাভ লাইক ক্লিক করলেও কিন্তু তোমরা 10% ডিসকাউন্ট পাবা, ঠিক আছে? দুইটা গিফট আছে। আচ্ছা, সালাম আপু, ওয়ালাইকুম আসসালাম আপু। দুইটা গিফটের জন্য সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, একদমই হচ্ছে শেয়ার ডান করে শেয়ার করে লিখো শেয়ার ডান, এবং আমার লাইভ শেষ হওয়ার আগ পর্যন্ত নন স্টপ তোমাকে কমেন্টস করতে হবে, নন স্টপ, প্লাস লাভ লাইক রিঅ্যাক্ট ভার্সনে বেশি করে ক্লিক করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমি ড্রেসের দিকে চলে যাব। ড্রেসটা দেখো, এত সুন্দর একটা ড্রেস পরে আসছি, একদমই হচ্ছে কটনের মধ্যে পাবো, ঠিক আছে? বললাম না গরমের মধ্যে হচ্ছে কটন হচ্ছে আমাদের সবচেয়ে প্রধান প্রায়োরিটি, তাই না? কটনের ড্রেস, এবং আজকের ড্রেসটা অনেক বেশি সুন্দর, একদমই হচ্ছে দেখো কি সুন্দর করে আমরা হচ্ছে মাল্টি শিপলি ওয়ার্কের কাজ পাবো, ঠিক আছে? সো কার কার চাই আজকে ড্রেসের ডিসকাউন্ট, কার চাই, কার হচ্ছে 500 টাকা দিয়ে ড্রেসটা চাই, কার চাই বলো, কার চাই কমেন্টস করো, কার চাই? যার চাই সে এখনই লাইভটা হচ্ছে প্রোফাইল শেয়ার ডান, গ্রুপ শেয়ার ডান প্লাস হচ্ছে বেশি করে কমেন্টস করে উইনার হয়ে যাও। উইনার হতে না পারলে তোমাকে ফিক্সড প্রাইসে নিতে হবে, ঠিক আছে? সো এত সুন্দর ড্রেসটা দেখি তো কয়টা কালার আছে, এত সুন্দর ড্রেসটার কয়টা কালার আছে একটু দেখে নিই আমি।
কয়টা কালার আছে, ঠিক আছে? আচ্ছা, আমার পরা ড্রেসটার হচ্ছে কালার একটা দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একদমই লেটেস্ট কালেকশন, ঠিক আছে? তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সো কালার নিয়ে কোনো প্রবলেম নাই। খুব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি। যার লাগবে 500 টাকা দিয়ে ড্রেস কেনার ইচ্ছা, তার যেটা করতে হবে, লাইভটা হচ্ছে ধুমায়া শেয়ার করতে হবে। ধুমায়া হচ্ছে প্রোফাইল শেয়ার ডান, 40 থেকে 50টা অ্যাপ্রুভাল গ্রুপে শেয়ার ডান, তারপর হচ্ছে বেশি করে কমেন্টস এন্ড বেশি করে লাভ লাইক রিয়েক্ট ভার্সনে ক্লিক করতে হবে, ঠিক আছে? আচ্ছা, সো আমি এখন ড্রেস দেখানো স্টার্ট করে দিচ্ছি, ঠিক আছে? সো আমি এখন ড্রেস দেখানো স্টার্ট করে দিচ্ছি। খুব সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলবা, ঠিক আছে? যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলবা। ড্রেসের প্রাইস হলো আপনারা আবারও বলছি একদমই ফিক্স, শুধুমাত্র লাইভ শেয়ার কেয়ারে হচ্ছে তোমার গিফট, ঠিক আছে? ওকে, আচ্ছা, সো আমি এখন ড্রেস দেখানো স্টার্ট করে দিচ্ছি, হ্যাঁ? এন্ড যারা কিনা দেখতেছো তারা অবশ্যই লাইভটা হচ্ছে শেয়ার করে ফেলবা, ঠিক আছে? ওকে, সেই হচ্ছে আমার পরা ড্রেসটা। ওয়াও, ড্রেসটা অসম্ভব রকমের সুন্দর। আমি নাম দিয়েছি লেমন জুস, ঠিক আছে? এই গরমের মধ্যে নাম দিয়েছি আমি লেমন জুস। খুব সুন্দর একটা লেমনিশ কালারের মধ্যে। এটা কিন্তু আনস্টিচ 3 পিস তোমাকে বানিয়ে পড়তে হবে, এবং যার যার গিফট চাই সে তাড়াতাড়ি লাইভে জয়েন করে ফেলো। লাইভটা হচ্ছে প্রোফাইল শেয়ার ডান, গ্রুপ শেয়ার ডান করে লিখো শেয়ার ডান, ঠিক আছে? প্রোফাইল শেয়ার ডান করলেও কিন্তু আমি হচ্ছে উইনার নিব। প্রোফাইল শেয়ার ডান করে যদি কমেন্টস করো এবং লাভ লাইক বেশি করে ক্লিক করো, তাহলে কিন্তু উইনার হতে পারবে। উইনার হতে পারলে 10% ডিসকাউন্ট, ঠিক আছে? আপু, কমেন্টস করার আগে হচ্ছে লাইভটা সবার আগে শেয়ার ডান করে লেখো শেয়ার ডান, তারপর হচ্ছে বেশি করে কমেন্টস করো, তারপর হচ্ছে লাভ লাইক বেশি করে ক্লিক করো, ঠিক আছে? ওকে, এই দেখো, এই হচ্ছে আমার পরা ড্রেসটা। এই হচ্ছে আমার পরা ড্রেসটা। ড্রেসটা অসম্ভব রকমের সুন্দর এন্ড গর্জিয়াস একটা ড্রেস। ড্রেসটা হচ্ছে হাফ আনস্টিচ তোমাকে বানিয়ে পড়তে হবে, সবকিছু রেডি করা আছে, জাস্ট তোমার হচ্ছে সাইজ অনুযায়ী বানাবা, ঠিক আছে? এটার মধ্যে আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে। সো বলো কার কার গিফট চাই? বেশি করে লাভ লাইক রিয়েক্ট ভার্সনে ক্লিক করে ফেলো, বেশি করে কমেন্টস করে ফেলো, এন্ড হচ্ছে লাইভটা শেয়ার করে শেয়ার ডান করে উইনার হয়ে যাও, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে আমার ফুল ড্রেসটা। ম্যাটেরিয়ালটা যদি বলি, একদমই কটনের মধ্যে পাচ্ছি, একদমই কটন পাচ্ছি, কটন প্রিমিয়াম কটন পাচ্ছি। দেখো, এই যে প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছি, এগুলা কিন্তু হচ্ছে বুটিক্স কালেকশন। এক কথা বলতে হচ্ছে বুটিক্স কালেকশন পাচ্ছি আমরা, ঠিক আছে? সো এই ড্রেসগুলা কিন্তু প্রাইস তোমরা ইনবক্সে একদম ফিক্স পাবা, বাট তোমাদের সুবর্ণ সুযোগ দিচ্ছি, লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার করো, গ্রুপে শেয়ার করে লিখো শেয়ার ডান, এবং হচ্ছে বেশি করে কমেন্টস করো, লাভ লাইক রিয়েক্ট ভার্সন নন স্টপ ক্লিক করো যদি উইনার হতে চাও, ঠিক আছে? আদারওয়াইজ কিন্তু ফিক্সড প্রাইসে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, সেই হচ্ছে আমার ফুল ড্রেসটা। এটা বডি যদি বলি, বডি হচ্ছে তোমার বডি 50 আপ হয়ে যাবে, বডি 50 আপ হয়ে যাবে, এন্ড এটা লংটা হচ্ছে তোমার 48 পর্যন্ত হবে, বাপরে অনেক লং আছে, ঠিক আছে? আপনার কাছে রেডি পার্টি ড্রেস আছে? রেডি পার্টি ড্রেস তো আপু আমার কাছে নেই, ঠিক আছে? বাট আনস্টিচ আছে, তোমাকে ইনবক্সে নক দিতে হবে, ঠিক আছে? রেডি করা ড্রেস নাই। ওকে, আচ্ছা, সো এই ড্রেসটা কিন্তু আমরা হচ্ছে পার্টি ওয়্যার হিসেবে রাখতে পারবো। এই ড্রেসটা আমরা পার্টি ওয়্যার হিসেবে রাখতে পারবো অ্যাজ এ ঈদ কালেকশন, খুবই এক্সক্লুসিভ একটা হচ্ছে কালেকশন। এবং এই যে আমরা এগুলো দেখছি, এগুলো কিন্তু হচ্ছে মাল্টি শিফটি ওয়ার্কের কাজ করা, খুব গর্জিয়াস করে করা আছে, এবং খুব সুন্দর একটা প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছি। এবং এটার প্রাইসটা হচ্ছে, একটু দেখে নিই, প্রাইসটা কিন্তু অনেক বাজেট ফ্রেন্ডলি, ঠিক আছে? আল্লাহ, আমি চাচ্ছি কি প্রাইসে দিব। এই ড্রেসটার প্রাইস তো মিনিমাম হওয়া উচিত ছিল 1500 থেকে 1600, ঠিক আছে? বাট একদমই তোমরা স্টুডেন্ট বাজেটে পাবা। দেখি দেখো প্রাইস গেস করতে পারো কিনা, বলতো কত টাকা প্রাইস আজকে ড্রেসটা দিব, দেখি দেখো প্রাইস গেস করতে পারো কিনা। যদি কেউ রাইট প্রাইস গেস করতে পারো, তাহলে কিন্তু হচ্ছে 10% ডিসকাউন্ট পাবা, ঠিক আছে? আপু, রেড মানে, ও আচ্ছা সরি, লাল রঙের ড্রেস। আল্লাহ, আমি রেডি ড্রেস ভাবছি, ঠিক আছে? লাল রঙের ড্রেস, হ্যাঁ আপু এটার মধ্যে আছে, হ্যাঁ এটার মধ্যে হবে, এটার মধ্যে রেড কালার হবে, হ্যাঁ দেখিয়ে দিব, ঠিক আছে? এটার মধ্যে রেড কালার আছে। ওকে, আচ্ছা, সেই হচ্ছে আমার ফুল ড্রেস। বলো এই ড্রেসের প্রাইস কত হতে পারে? গেস কর, দেখি কেউ গেস করতে পারো কিনা। আমার এই ড্রেসটার প্রাইস কত হতে পারে? যে রাইট গেস করবা সে কিন্তু হচ্ছে 10% ডিসকাউন্ট পাবা। যাও, গেমস আর গেমস দিলাম, ফার্স্টে তো একটা গেমস দিলাম আমি 500 টাকার গিফট। এটা তোমাকে অবশ্যই লাইভটা হচ্ছে নিজের প্রোফাইলে শেয়ার, 40 থেকে 50টা গ্রুপে শেয়ার, প্লাস বেশি করে কমেন্টস লাভ লাইক ক্লিক করতে হবে। এবং আরেকটা গেমস দিলাম কি বলো তো, লাইভটা প্রোফাইল শেয়ার ডান, বেশি করে কমেন্টস করো, এন্ড বলো হচ্ছে এই ড্রেসের প্রাইস আজকে কত হতে পারে। যে রাইট গেস করবা সে হচ্ছে তোমার
10% সে 10% ডিসকাউন্ট পাবা, ঠিক আছে? তাড়াতাড়ি সবাই কমেন্টস করো এই ড্রেসের প্রাইস কত হতে পারে, দ্রুত দ্রুত কমেন্টস করে ফেলো, ঠিক আছে? দেখি কাকে আজকে উইনার হতে পারে, দেখি তো তাড়াতাড়ি করে গেস করো যে এই ড্রেসের প্রাইস, ফোন দিয়ে দিব। আচ্ছা এখানে যাও, বলো এই ড্রেসের প্রাইস কত হতে পারে। আমি যে ড্রেসটা পরে আছি গায়ে, এই ড্রেসের প্রাইসটা কত হতে পারে? যে রাইট প্রাইসটা গেস করবা সে কিন্তু হচ্ছে 10% ডিসকাউন্ট পাবা। সো অবশ্যই লাইভটা শেয়ার ডান করে প্রাইস গেস করা স্টার্ট করে দাও। বলো কত টাকা হতে পারে আজকে আমার এই ড্রেসটার প্রাইস, ঠিক আছে? আচ্ছা সো প্রাইস গেস করে স্টার্ট করে দাও, আমি ড্রেস এখন স্টার্ট করে দিচ্ছি। সো এই হচ্ছে ফুল ড্রেসটা, একদমই আমরা কটনের মধ্যে পাচ্ছি, প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছি। কটনটা একটু মোটা টাইপের হবে, ঠিক আছে? কটনটা একটু ঠিক টাইপের হবে, ঠিক আছে? এরকম সুন্দর একটা, এটা কিন্তু ফাইন কটন, ঠিক আছে? এটা ফাইন কটন, একটু ঠিক টাইপের হবে। হ্যাঁ আরো গেস করো, আরো আপুরা গেস করো, বলো কত টাকা হতে পারে এই ড্রেসের প্রাইস। যার গেসিংটা রাইট হবে সে 10% ডিসকাউন্ট পাবা, ঠিক আছে? এবং এটা কালারটা হচ্ছে, এটার বডির যে কালারটা হচ্ছে তোমার লেমনিশ কালার, একটু ডিপ লেমনিশ কালারের মধ্যে আমরা কিছু ডিজিটাল প্রিন্ট পাচ্ছি ফুল ড্রেসটার মধ্যে। খুব সুন্দর করে কিছু ডিজিটাল প্রিন্ট পাচ্ছি একদম স্টেপ বাই স্টেপ করে, ঠিক আছে? এই যে একদম সুন্দর করে এই চারপাশে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, এন্ড মাঝখানে এই জায়গাটার মধ্যে আমরা একদম, এই জায়গাটা অনেক চওড়া, হ্যাঁ এই জায়গাটা অনেক বেশি চওড়া করে আমরা পুরোটা জুড়ে কিন্তু কাজ পাচ্ছি। হ্যাঁ কি কাজ পাচ্ছি দেখো তো, আমি কাছ থেকে দেখো এরকম সুন্দর করে হচ্ছে স্প্রিং প্লাস মাল্টি শিপলি ওয়ার্কের যে তোমার হচ্ছে সিকোয়েন্স থাকে ওইটা, প্লাস হচ্ছে খোদাই করা এমব্রয়ডারি কাজ থাকছে একদম উপর থেকে নিচ পর্যন্ত। মানে হচ্ছে ড্রেসের একদমই এই জায়গাটা, ড্রেসের একদমই এই জায়গাটা কিন্তু একদম গভীর গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? বলো এই ড্রেসের প্রাইস কত হতে পারে, তাড়াতাড়ি গেস করো, বলো ড্রেসের প্রাইস কত হতে পারে, কেউ রাইট গেস করতে পারো কিনা। হ্যাঁ আমার পর ড্রেসের প্রাইসটা কত হতে পারে, যার গেসিং প্রাইস রাইট হবে সেই 10% ডিসকাউন্ট পাবা, ঠিক আছে? সো এরকম সুন্দর গর্জিয়াস একটা নেক পাচ্ছি। ড্রেসটা অনেকে ভাবতে পারো আপু এটা কি কটন হবে নাকি সিল্ক হবে, এটা একদমই কটনের মধ্যে পাচ্ছি, ঠিক আছে? কটন পাচ্ছি, প্রিমিয়াম কটন, একটু মোটা টাইপের হবে কটনটা, ঠিক আছে? এবং হচ্ছে তোমার বাট একদমই গরম লাগবে না, একদমই গরম লাগবে না, একদম চ্যালেঞ্জ দিয়ে বলতেছি কোনো প্রকার গরম লাগবে না, তুমি পরে আরো অনেক বেশি আরাম পাবা, ঠিক আছে? এবং দেখতে অনেক বেশি গর্জিয়াস লাগবে। প্রাইসটা আজকে যে কি পরিমাণ বাজেট ফ্রেন্ডলিতে পাবা, ঠিক আছে? সো গেস করো দেখি কার গেসিংটা রাইট হয়, বলো কত টাকা হতে পারে এই ড্রেসের প্রাইস। আর যারা কিনা 500 টাকা গিফট চাও তারা অবশ্যই লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার করো, বেশি করে কমেন্টস করো, শেয়ার করে লিখো শেয়ার ডান, এন্ড বেশি করে কমেন্টস করো, লাভ লাইক রিকোয়েস্ট বেশি করে ক্লিক করো, ঠিক আছে? আচ্ছা সো ফুল ড্রেসে এই জায়গায় খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট থাকছে, এখানে কিছু ফ্লাওয়ার প্রিন্ট থাকছে, এন্ড এখানে থাকছে হচ্ছে তোমার দামানটা, যেখানে এরকম চওড়া করে পুরো হচ্ছে দামানটা জুড়ে আমরা পাচ্ছি একদম গর্জিয়াস ওয়েতে হাই কোয়ালিটির চিকেন কারি এমব্রয়ডারি, ঠিক আছে? প্লাস হচ্ছে চওড়া করে তুলসিটা লেসার করা আছে এরকম ফুল হচ্ছে প্যানেলটা জুড়ে, ওকে? সো ড্রেসটা কিন্তু ভাই অনেক বেশি গর্জিয়াস, হ্যাঁ অনেক বেশি গর্জিয়াস, একদম এক কথা বলতে পার্টি ওয়্যার কটন দেখাচ্ছি, বাট পার্টি ওয়্যার প্রাইসে পাবা না, একদম বাজেট ফ্রেন্ডলিতে পাবা, ঠিক আছে? সো তাড়াতাড়ি করে গেস করে ফেলো আজকে পরা ড্রেসটার প্রাইস কত হতে পারে, ঠিক আছে? কত হতে পারে তাড়াতাড়ি গেস করে ফেলো। দেখো এই জায়গাটা এত সুন্দর, সেই হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পার্টের লুকটা, কালারটা সেম টু সেম এরকম হবে, আর এর সঙ্গে থাকছে এত সুন্দর একটা স্লিভের পোরশন, ঠিক আছে? এই দেখো এই যে স্লিভটা থাকছে, স্লিভটা দেখো আমার এক কাটিং এ লং স্লিভ হয়ে গেছে, ঠিক আছে? তো তোমাদের লং স্লিভ হয়ে যাবে। এই যে এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে স্লিভটা একদম সুন্দর একটা লং স্লিভ হবে, স্লিভের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে তোমার প্রিন্ট থাকবে, প্লাস প্যানেলটার মধ্যে কিছু ফ্লাওয়ার প্রিন্ট থাকবে, ঠিক আছে? লেমন কালারের, ওকে? লেমনটা হচ্ছে একটু গ্রিনিশ লেমন কালার। সো এই হচ্ছে তোমার ফ্রন্ট পার্টটা। সো বলো কার কার গিফট চাই। এই হচ্ছে ফ্রন্ট পার্ট এন্ড এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের মধ্যে এরকম সুন্দর করে কি থাকছে বলো তো, এরকম ডিজিটাল প্রিন্ট থাকছে, কিছু ফ্লাওয়ার, মাঝখানে ফ্লাওয়ার প্রিন্টও আছে, ঠিক আছে? চুপচাপ দেখলে হবে না, লাভ লাইক বেশি করে ক্লিক করতে হবে, বেশি করে কমেন্টস করতে হবে, এন্ড হচ্ছে বেশি করে লাইভটা শেয়ার করে ফেলতে হবে, ঠিক আছে? যদি উইনার হতে চাও লাইভটা বেশি করে শেয়ার করে ফেলো, বেশি করে কমেন্টস করে ফেলো, ঠিক আছে? এন্ড বলো কার কার গিফট চাই, কার কার গিফট চাই তাড়াতাড়ি করে বলো, ঠিক আছে? ওকে
যারা যারা জয়েন করতেছো তাড়াতাড়ি করে লাইভটা শেয়ার করে ফেলো, তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে বেশি করে লাভ লাইক রিয়েক্ট বাটনে ক্লিক করো, বেশি করে কমেন্টস করো, ঠিক আছে? সো এই হচ্ছে আমার ফুল ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এন্ড স্লিভের লুকটা। এখন আমি দেখাবো ড্রেসের দোপাট্টা, ঠিক আছে? এখন আমি দেখাবো ড্রেসের দোপাট্টা। দেখো এত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি ড্রেসটার সাথে, একদমই দেখো খুব সুন্দর একটা এভারেজ, মানে পুরো 5 হাত লম্বা, গুনে গুনে 5 হাত, ঠিক আছে? এবং সুন্দর করে একদম ড্রেসের সাথে ম্যাচিং করা থাকবে। একদম এখানে যে প্রিন্টটা আছে এখানেও থাকবে, একদম কটনের মধ্যে পাচ্ছি। এন্ড ফুল দোপাট্টার মধ্যে কি থাকছে বলো তো? ফুল দোপাট্টার মধ্যে এরকম সুন্দর করে থাকছে হচ্ছে এই যে এরকম সুন্দর করে কি থাকছে বলতো? এরকম কাট ওয়ার্ক করে মাল্টি শিপলি ওয়ার্কের কাজ থাকছে, এখানেও থাকছে, প্লাস হচ্ছে এইখানেও থাকছে। এন্ড ফুল দোপাট্টা এরকম সুন্দর করে থাকছে ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? একদম ম্যাচিং দোপাট্টা আমরা হচ্ছে ফুল ড্রেসের সাথে পাচ্ছি। কালার কম্বিনেশন দেখো একদম সুন্দর হচ্ছে, লেমন কালারের সাথে হচ্ছে তোমার মিষ্টি কালার, ঠিক আছে? একদম সুন্দর সুন্দর কিছু কালারের কম্বিনেশন আছে, ঠিক আছে? তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও এন্ড লাভ লাইক রিয়েক্ট ভার্সনে বেশি করে ক্লিক করে ফেলো এন্ড বেশি বেশি লাইকটা শেয়ার করে ফেলো। কারা কারা উইনার হতে চাও, ঠিক আছে? যারা যারা উইনার হতে চাও এখনো সময় আছে, লাইভটা তাড়াতাড়ি করে শেয়ার করে লেখো শেয়ার ডান, প্লাস বেশি করে কমেন্টস করো উইনার হওয়ার জন্য, বেশি করে কমেন্টস করো উইনার হওয়ার জন্য। একদম 500 টাকা দিয়ে ড্রেস কেনার সুযোগ, প্লাস হচ্ছে 10% ডিসকাউন্ট। তার জন্য অবশ্যই লাইভটা শেয়ার করতে, বেশি করে কমেন্টস করতে হবে, লাভ লাইক বেশি করে ক্লিক করতে। কি চাও? ওই যে ওখানে যাও। ওকে, সো কেউ কিন্তু প্রাইস গেস করতেছো না, আমি কিন্তু তোমার প্রাইস বলে দিব, প্রাইসকে আমি বলে দিব বলে কেউ কিন্তু প্রাইস গেস করতেছো না, জাস্ট দুজন গেস করছো। সো দুজনের একজনেরও হয় নাই, ঠিক আছে? দুজনের একজনেরও কিন্তু প্রাইস গেস করা হয় নাই, যাও না। ওকে, সো এই হচ্ছে আমার ফুল ড্রেসটা, এই হচ্ছে ড্রেসের দোপাট্টা। আমি কিন্তু এখন প্রাইসটা বলে দিব, ঠিক আছে? সো এই হচ্ছে প্যান্টের কাপড়। আরো গেমস আছে কিন্তু, আরো গেম চলতেছে। লাইভটা শেয়ার ডান করে লেখো শেয়ার ডান, প্লাস বেশি করে কমেন্টস কর যদি উইনার হতে চাও, ঠিক আছে? ওকে, আচ্ছা সেই হচ্ছে ফুল 3 পিসটা। চলো প্রাইসের দিকে চলে যাই। কত টাকা প্রাইসে আজকে ড্রেসটা পাবো? বললাম না 1450 টাকাও না, 1350 টাকাও না আপু, এত মানে বাজেট ফ্রেন্ডলিতে আজকে ড্রেসটা দিব। যারা নিবা না চলো মিস করে ফেলবা, অবশ্যই নিয়ে নিবা। এত সুন্দর একটা ড্রেস, বললাম না ড্রেসের যে ডিজাইনটা, ড্রেসের যে কালার কম্বিনেশন, ঠিক আছে? এই ড্রেসের প্রাইস এমনই হওয়া উচিত ছিল, বাট ড্রেসটা আজকে আমরা অনেক বেশি বাজেট ফ্রেন্ডলিতে পাবো। এই ফুল 3 পিস, এই ফুল 3 পিসের প্রাইসটা হচ্ছে অনলি 1190 টাকা। ও মাই গড, চিন্তা করতে পারছো? অনলি 1190 টাকা দিয়ে আমরা এই ফুল 3 পিসটা পেয়ে যাচ্ছি। যারা নিবা একটা স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার এন্ড বাসা অ্যাড্রেস দিয়ে রেইনফরেস্ট পেজের ইনবক্সটি কনফার্ম করে ফেলো, ঠিক আছে? অনলি হচ্ছে 1190 টাকা। আর যারা কিনা হচ্ছে গিফট চাও তারা তাড়াতাড়ি করে লাইভটা নিজের প্রোফাইলে শেয়ার করে বেশি করে কমেন্টস করে ফেলো, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু তাড়াতাড়ি লাইভটা শেয়ার ডান করো নিজের প্রোফাইলে করে লেখো আপু শেয়ার ডান, প্লাস বেশি করে কমেন্টস করে যদি উইনার হতে চাও, ঠিক আছে? যদি উইনার হতে চাও মাত্র হচ্ছে 1190 টাকার ড্রেস, ঠিক আছে? কেমন আছো আপু? হ্যাঁ আপু ভালো আছো, তুমি কেমন আছো? মাত্র 1190 টাকা দিয়ে আমার পর ড্রেসটা পাচ্ছ। আর যদি উইনার হতে পারো তাহলে তো হচ্ছে 1190 টাকার ড্রেস 500 টাকা দিয়ে কিনতে পারবো। ও মাই গড, কি সুবর্ণ সুযোগ, ঠিক আছে? তার উপর ধর এটাও না পাইলা, হ্যাঁ, তার উপর যদি শুধু লাইভটা শেয়ার করে দেখো শেয়ার ডান, বেশি করে কমেন্টস করো, উইনার হতে পারলে 1190 টাকার ড্রেস 10% ডিসকাউন্টে। বুঝতেছো? আমি তো ফ্রিতে আজকে ড্রেস দিয়ে দিচ্ছি, হ্যাঁ ফ্রিতে ড্রেস দিচ্ছি। তাড়াতাড়ি উইনার হয়ে যাও, তাড়াতাড়ি সবাই উইনার হয়ে যাও, লাইভটা শেয়ার করে বেশি করে কমেন্টস করে, ঠিক আছে? আচ্ছা, সো এটার মধ্যে আমরা আরেকটা কালার দেখাবো। সো এই হচ্ছে আমারটা কালারটা, আমার কালারটা খুবই সুন্দর। আচ্ছা, সাদিয়া, শাহিদা আপু হাই, সবাইকে হাই আপু, ঠিক আছে? হাই আপু, সবাইকে হাই হ্যালো। এবং প্লিজ তোমরা হাই হ্যালো বলার পাশাপাশি লাইভটা তাড়াতাড়ি করে শেয়ার করো, ঠিক আছে? শেয়ার করো, প্লাস লাভ লাইক রিয়েক্ট ভার্সনে বেশি করে ক্লিক করো, বেশি করে কমেন্টস করো। আমি রিয়েলি চাচ্ছি আছে কেউ উইনার হোক, ঠিক আছে? আমি রিয়েলি চাচ্ছি আছে কেউ উইনার হয়ে আমার কাছ থেকে ডিসকাউন্ট পেয়ে যাও, ঠিক আছে? অলরেডি ডিসকাউন্টে পাচ্ছ আমার ফুল ড্রেসটা অনলি 1190 টাকা। তার উপর হচ্ছে গিফট চাওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে যাই, তাই না? লাইভটা শেয়ার করব, বেশি করে কমেন্টস করব, লাভ লাইক রিয়েক্ট ভার্সনে বেশি করে ক্লিক করব, একটাই কাজ, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু আরেকটা কালার। হ্যাঁ, আমার পর ড্রেসের টোটাল 3টা কালার, ঠিক আছে, আমারটা সহ নিয়ে। সো এই হচ্ছে আরেকটা কালার, একদমই ঈদ কালেকশন, ধামাকা ঈদ কালেকশন। যদি কাউকে গিফট করতে মন চায় তুমি ইজিলি গিফট করতে পারো মাত্র 1190 টাকা করে, ঠিক আছে, বা নিজের পরার জন্য হোক না কেন তুমি ইজিলি তুমি পারচেজ করতে পারবা, একদম তোমার নাগালের মধ্যে আছে। সো একদম কালার ম্যাটার গ্যারান্টি সহকারে পাবা, সেম টু সেম এরকম কালার হবে, ঠিক আছে। সো এই হচ্ছে তোমার আরেকটা কালার। আচ্ছা, এটা কি কালার? আচ্ছা, একটা আপু রেড কালার বলছো না, এটা তো রেড না, এটা তো রেড না আপু। রেড কালার ড্রেস আমার পেজে আছে, হ্যাঁ আছে, একটু ইনবক্সে নক দিলে পাবা। এটা রেড না, এটা হচ্ছে কি কালার? এটা হচ্ছে একটু লাইট লাইট কলিজা কালার, তাই না? একটু হচ্ছে লাইটিশ কলিজা কালারের মধ্যে, মানে বডিটা হচ্ছে একটু কলিজা কালারের মধ্যে, এন্ড হচ্ছে তোমার বডির যে কালারটা, এটার হচ্ছে বডিটা 50 আপ হবে, লং 40 পর্যন্ত হবে, একদম কটনের মধ্যে পাচ্ছি, একদমই কটনের মধ্যে। আপু লাল রঙের আছে? আপু লাল রঙের ড্রেস ইনবক্সে নক দিতে হবে, ঠিক আছে। আমি ভাবছি এটা রেড কালার, বাট এটা রেড কালার না, এখন আপাতত আমার লাইভে নাই, বাট ইনবক্সে নক দিলে পাবা, ঠিক আছে, ওকে। আচ্ছা, এই দেখো, এটা হচ্ছে তোমার সুন্দর একটা লাইট কলিজা কলিজা কালারের মধ্যে, এন্ড একদম কটনের মধ্যে পাচ্ছি, এন্ড ফুল ড্রেসটার মধ্যে আমার ড্রেসের মতো সুন্দর করে হচ্ছে এরকম প্রিন্ট করা আছে, ঠিক আছে, এরকম প্রিন্ট করা আছে, দুই পাশে ডিজিটাল প্রিন্ট করা আছে, এন্ড মাঝখানে একদম চওড়া করে গর্জিয়াস করে একদম এই জায়গাটা হচ্ছে তোমার লংটা 6 ইঞ্চি হবে, পাশে হবে 3 ইঞ্চির মতো চওড়া, পুরোটাই হচ্ছে আমরা কাজ করা পাচ্ছি। কি কাজ পাচ্ছি বলো তো? একদম গর্জিয়াস ওয়েতে দেখো, স্প্রিং প্লাস মাল্টি শিপলি ওয়ার্কের সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত একদম খোদাই করা কাজটা কোনো কিছুতে বাদবে না, ঠিক আছে। এন্ড এই হচ্ছে আমার নিচের দিকটা ডিজিটাল প্রিন্ট করা আছে, এই যে, আর এখানে প্যানেল পোর্শনটার মধ্যে গর্জিয়াস করে তোমার একদম হচ্ছে চিকেনকারি এমব্রয়ডারি করা আছে, প্লাস তুলসী কাটা লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে, খুব গর্জিয়াস একটা ড্রেস। হ্যাঁ, মাত্র 1190 টাকা করে। আর যারা কিনা হচ্ছে ডিসকাউন্ট তারা অবশ্যই লাইভটা শেয়ার করে লেখো শেয়ার ডান, প্লাস বেশি করে কমেন্টস করে উইনার হয়ে যাও, ঠিক আছে। আর লাভ লাইক রিয়েক্ট ভার্সনে বেশি করে ক্লিক করতে হবে উইনার হওয়ার জন্য, ঠিক আছে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও এরকম সুন্দর করে প্রিন্টেড থাকছে, ঠিক আছে। যারা কিনা চাচ্ছ আপু আমি ডিসকাউন্ট চাই, ইনবক্সে বললে হবে না আপু 3টা ড্রেস কি নিব ডিসকাউন্ট দাও, 2টা ড্রেস নিব ডিসকাউন্ট, নো, কোন ধরনের ডিসকাউন্ট ইনবক্সে নাই। রেন ফরেস্ট পেজ একটা ফিক্সড প্রাইসের পেজ, ঠিক আছে। শুধুমাত্র লাইভে যারা গেমস খেলবা, শুধুমাত্র লাইভে যারা গেমস খেলবা, গেমসটা খুবই সহজ, লাইভটা শেয়ার করা, বেশি করে কমেন্টস করা, লাভ লাইক বেশি করে ক্লিক করা, তাদের ক্ষেত্রে শুধুমাত্র হচ্ছে ডিসকাউন্ট, আদারওয়াইজ কোন ধরনের ডিসকাউন্ট ইনবক্সে নাই, বিকজ অলরেডি ড্রেসগুলো তোমার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ মাত্র 1190 টাকা করে, ঠিক আছে, একদম পানির দামে পাচ্ছ, ঠিক আছে। আর এই হচ্ছে স্লিভের পোর্শন, লং একটা স্লিভ হয়ে যাবে, স্লিভটা পুরো ডিজিটাল প্রিন্টে থাকতেছে। সো এই হচ্ছে ফুল ড্রেসটা, আর এই হচ্ছে ড্রেসের দোপাট্টা, ঠিক আছে, খুব সুন্দর একটা মাল্টি শিপলি ওয়ার্কের কাজ করা, মাল্টি শিপলি ওয়ার্কের কাট ওয়ার্ক করা এমব্রয়ডারি পাচ্ছি, এইখানে পাচ্ছি, প্লাস এইখানে পাচ্ছি, মাঝখানে এরকম সুন্দর করে প্রিন্টে থাকছে। ড্রেসের কালারটা আমি আবারও বলতেছি একটু লাইট কলিজা কালারের মতো, ঠিক আছে, এরকম সুন্দর করে কিছু ফ্লাওয়ার প্রিন্ট আছে। সো যার যার লাগবে ডিসকাউন্ট তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, লাইভটা শেয়ার কেয়ার করে ফেলো, ঠিক আছে। জাস্ট অসম না, অসম লুকিং একটা ড্রেস, ঠিক আছে, খুব সুন্দর একটা ড্রেস, একদম কটন এক্সক্লুসিভ, বাট প্রাইসটা অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি, মাত্র 1190 টাকা করে, ঠিক আছে, ফিক্সড প্রাইস। আর এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কটনের মধ্যে হবে, এরকম সুন্দর একটা কফি কফি কলিজা কালার। তো প্রাইসটা হচ্ছে অনলি 1190 টাকা, বাট যারা লাইভটা শেয়ার করে উইনার হতে পারবা তারা কিন্তু 10% ডিসকাউন্ট পাবা। সো উইনার হতে হবে লাইভটা শেয়ার করে বেশি করে কমেন্টস করে, ঠিক আছে, আদারওয়াইজ ফিক্সড প্রাইস 1190 টাকা, ঠিক আছে। যা লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলবা। আচ্ছা, এটার মধ্যে আমরা আরেকটা কালার দেখবো। সো টোটাল 3টা কালার কিন্তু আমার পরা ড্রেসটার মধ্যে আছে, টোটাল 3টা কালার, ওকে। সো যার যে কালার লাগবে জাস্ট স্ক্রিনশট নিবা, তারপর তোমার সঠিক ফোন নাম্বার, বাসার অ্যাড্রেস দিয়ে রেনফরেস্ট পেজের ইনবক্স অর্ডার কনফার্ম করে ফেলবা, ঠিক আছে। আচ্ছা, তো এই হচ্ছে তোমার আরেকটা কালার, এই যে, এটা কি কালার? এটা হচ্ছে আমারটা তো হচ্ছে লেমনিশ কালারের মধ্যে একটু ইউলো গ্রিন, এটা লেমনিশ, ওটা ছিল লাইট কলিজা কালার, এটা হচ্ছে একটু এটা কি কালার? আচ্ছা, শাবনুর আক্তার, হাই আপু, হাই সবাইকে, হাই হ্যালো সবাইকে, হাই হ্যালো, প্লাস হচ্ছে আপুরা লাইভটা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে শেয়ার করে ফেলো, এবং হচ্ছে লাভ লাইক দাও, লাভ লাইক রিয়েক্ট ভার্সনে বেশি করে ক্লিক করে ফেলো উইনার হওয়ার জন্য, ঠিক আছে। আচ্ছা, এটা কি কালার বলো তো?
এইটা কি কালার, এটা হচ্ছে এটার বডিটা হচ্ছে একটু অলিভ কালার, মানে পাকা অলিভ যে থাকে না, পাকা অলিভ বা কচু পাতা কালার বলতে পারি আমরা, ঠিক আছে। সো একটু শ্যাওলা শ্যাওলা কালার আর কি এটার বডিটার মধ্যে, এন্ড হচ্ছে বডি পার্টটা মানে বেসিকটা আর কি। আর এই চারপাশে এরকম ডিজিটাল প্রিন্ট থাকছে, যেখানে তোমার ইয়েলো আছে, একটু কালার ম্যাচিং ম্যাচিং করে করা আছে, চারপাশে ডিজিটাল প্রিন্ট থাকছে, প্লাস মাঝখানে এই জায়গাটা একদমই হচ্ছে চওড়া করে আমরা একদম হাই কোয়ালিটির একদম মাল্টি শিপলি ওয়ার্ক প্লাস স্প্রিং প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছি। জাস্ট কাজটা দেখো তো, ওয়াও না? এই দেখো কতখানি চওড়া, হ্যাঁ একদম এই জায়গাটা ফুটে থাকবে, ঠিক আছে। বাকি এই সবই হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। এন্ড এই জায়গাটার মধ্যে অলিভ কালার, আচ্ছা হ্যাঁ অলিভ কালার, অলিভ কালার মানে পাকা অলিভ যেটা আছে ওই কালারটা, ঠিক আছে। এটা অবশ্য এক একজন এক এক কালার বলে, কেউ অলিভ কালার বলে, কেউ বলে হচ্ছে কচু পাতা কালার, কেউ বলে হচ্ছে তোমার একটু শ্যাওলা শ্যাওলা কালার, হ্যাঁ সবই একই টাইপের, ঠিক আছে। আচ্ছা আর এখানে হচ্ছে দামানটার মধ্যে খুব সুন্দর করে হচ্ছে তোমার চিকেন কারি এমব্রয়ডারি করা আছে, প্লাস হচ্ছে তোমার এরকম সুন্দর করে তুলসির লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে। তো এই হচ্ছে ড্রেসের। আচ্ছা একটু ব্যাক পার্টটা দেখছো, ফয়েল পেপার ইউজ করা এমব্রয়ডারি তোমরা সব ড্রেসে পাবা না, ঠিক আছে। যেগুলো লোকাল থাকে ওগুলো থাকে না, যেগুলো একটু হাই কোয়ালিটি থাকে সেগুলো দেখবা ফয়েল পেপার ইউজ করা হয়, হ্যাঁ। এবং ফয়েল পেপার ইউজ করে যেটা হবে তোমার এমব্রয়ডারি গুলো নষ্ট হবে না, সুতা উঠবে না, ঠিক আছে। আচ্ছা এই হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এন্ড এই হচ্ছে ব্যাক পার্টে এরকম সুন্দর করে আমরা ডিজিটাল প্রিন্ট পাবো। আর এই হচ্ছে স্লিভ, এক কাটিং এ লং স্লিভ হয়ে যাবে। তো এই হচ্ছে আমার ফুল ড্রেসটা। এখন চলো আমরা ড্রেসের দোপাট্টা দেখি। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা অসম্ভব রকমের সুন্দর, ঠিক আছে। একদম গুনে গুনে 5 হাত, প্লাস হচ্ছে দোপাট্টার একদমই এই যে প্যানেলগুলো দেখছো একদম কাট ওয়ার্ক করে হচ্ছে তোমার মাল্টি শিপলি ওয়ার্কের কাজ করা, দেখছো কাট ওয়ার্ক করে মাল্টি শিপলি ওয়ার্কের কাজ করা। দেখো কালারটা কিন্তু তোমার হচ্ছে অলিভ কালার হলো, কালারটা কিন্তু অনেক বেশি কালারফুল দেখাচ্ছে। এই কারণে দেখাচ্ছে কারণ এখানে কিছু ইউলিশ ভাব আছে, তাই না? সো এই জন্য কালারটা অনেক বেশি একদম কালারফুল দেখাচ্ছে। এখানে খুব সুন্দর করে কাট ওয়ার্ক করে মাল্টি শিপলি ওয়ার্কের কাজ থাকছে, এখানে থাকছে, আর মাঝখানে এরকম সুন্দর করে আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। ফুল ড্রেসটা কিন্তু পাচ্ছি আমরা কটনের মধ্যে, হ্যাঁ। আচ্ছা একটু কথা বলে একটা, সেটা কি জানো, এই ড্রেসটার সাথে তোমার দোপাট্টা একটু লাইট কালারের মধ্যে পাবা, একটু খেয়াল করছো তোমরা? সো অবশ্যই লাইভ দেখে অর্ডার করবা, ঠিক আছে। আবার এটা বলবা না আপু ড্রেসটা এরকম দোপাট্টা কেন এরকম, এটার ডিজাইনটাই হচ্ছে কোম্পানি থেকে আসছে এরকম ভাবে। এটা দোপাট্টা একটু লাইট হবে, ঠিক আছে, ডিপ হবে না, যেরকম আছে ওরকম পাবা। সো একদম লাইভ ফলো করে অর্ডার করবা, ঠিক আছে। এই দেখো একটু খেয়াল করছো, যে একটু লাইটিশ কালারের হবে। এন্ড প্যান্টটা হবে একটু হচ্ছে তোমার অ্যাশি কালারে, ঠিক আছে। দেখো যে এরকম হবে প্যান্টটা। সো এগুলো সব আমরা বানাইনি, এগুলো কোম্পানি থেকে ডিজাইন করা, ঠিক আছে। সেই ফুল ড্রেসের প্রাইসটা হচ্ছে 1190 টাকা। যা লাগবে সেটা স্ক্রিনশটে নিয়ে ফেলবা। 1190 টাকা প্রাইস একদমই ফিক্সড। শুধুমাত্র লাইভ শেয়ার কেয়ার এন্ড হচ্ছে লাভ লাইক রিকোয়েস্টে ক্লিক করার মাধ্যমে ডিসকাউন্ট, আদারওয়াইজ কোনো ধরনের ডিসকাউন্ট নাই। এবং কেউ গেমস খেলতেছো না, সো তোমাদের সবাইকে ফিক্সড প্রাইসে নিতে হবে, ঠিক আছে, সবাইকে ফিক্সড প্রাইসে নিতে হবে। সো অনলি 1190 টাকা দিয়ে আমার এই ফুল 3 পিসটা পেয়ে যাচ্ছ, যার মধ্যে আমি দুইটা কালার দেখিয়ে ফেলেছি। সো যার লাগবে সেটা স্ক্রিনশটে নিয়ে ফেলবা, ঠিক আছে। আচ্ছা এখন তো দেখালাম আমার ড্রেস কালেকশন, এখন আমি দেখাবো কিছু অন্য টাইপের কালেকশন, আর দুটা কালেকশন দেখাবো। এই যে এখন চলো আসি আমরা আমাদের সবার পছন্দের লন কালেকশনে, ঠিক আছে। আচ্ছা আজকে এই লন আর হচ্ছে এই লন, আজকে আমি তোমাদেরকে, আমি অলওয়েজ এটাই করি, আমি যখন লাইভ শেষ করি সবসময় ধামাকা দিয়ে শেষ করি, ঠিক আছে। সো আমার লাইভ শেষ হবে একটু পরে। সো এই দেখো এই যে দুইটা দেখতেছো লন, এই দুইটা কালারই অ্যাভেলেবল, হ্যাঁ। এই যে ব্ল্যাক আর হচ্ছে পার্পল ব্লু, এই দুইটা লন আজকে আমি তোমাদেরকে 1000 টাকার নিচে দিব, ঠিক আছে। দেখে তো কেউ গেস করতে পারো কিনা এই দুটা ড্রেসের প্রাইস কত। যাও আবার গেসের প্রাইস দিচ্ছি, বলো দেখি তো কেউ হচ্ছে বলতে পারো কিনা এই দুইটা ড্রেসের প্রাইস কত হতে পারে। আমি তোমাদেরকে দিলাম 1000 টাকার নিচে, আমি কিন্তু বলে দিলাম, ঠিক আছে। যে রাইট গেস করতে পারবা সে কিন্তু 500 টাকা দিয়ে ড্রেস পাবা। যাও যে রাইট গেস করতে পারবা তাকে আজকে 500 টাকা দিয়ে এই দুইটা ড্রেস থেকে যে কোনো একটা ড্রেস কেনার সুযোগ দিব, ঠিক আছে। তো বলো কত টাকা হতে পারে এই ড্রেস দুইটার প্রাইস, ঠিক আছে। দেখি কেউ পারো কিনা গেস করতে। আজকে আমি তোমাদের সুযোগ দিলাম যে 1000 টাকার নিচে পাবা, এখন গেস করো কত টাকা হতে পারে। যে উইনার হবা সে হচ্ছে তোমার
এই ড্রেসের মধ্যে যে ড্রেস পারচেজ করবা 500 টাকা দিয়ে কিনতে পারবা, ঠিক আছে? একদমই বাম্পার ডিসকাউন্টে লন দিচ্ছি, বাম্পার ডিসকাউন্টে একদমই আরামদায়ক অরিজিনাল লন, একদম অরিজিনাল লন পাচ্ছি, অরিজিনাল পাকিস্তানি লন আজকে 1000 টাকার নিচে দিব, ঠিক আছে? উইনার হতে পারলে কিন্তু 500 টাকা দিয়ে পাবা, ঠিক আছে? দেখি কেউ গেস করতে পারো না কত টাকা প্রাইস হতে পারে, বলো কত টাকা প্রাইস হতে পারে এই ড্রেসের প্রাইস, ঠিক আছে? একদম এখন থেকে স্টার্ট হলো গেমটা, ওকে? আচ্ছা, সেই হচ্ছে ফুল ড্রেসটা একদমই প্রিমিয়াম কটন লনের মধ্যে পাচ্ছি, একদম অরিজিনাল পাকিস্তানি প্রিমিয়াম কটন লন, যেগুলার প্রাইস আমার পেজে অলওয়েজ হয়ে থাকে 1400-1500 টাকা, সেগুলো আজকে তোমরা 1000 টাকার নিচে পাবা, একদমই হচ্ছে ঈদ বাম্পার গিফট হিসাবে, ঠিক আছে? এই দেখো, এই হচ্ছে ফুল ড্রেসটা, বডি 90 ইঞ্চি, লং 48 প্লাস হবে এবং একদমই প্রিমিয়াম কটন লনের মধ্যে পাচ্ছি, একদম সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে? তার উপর এখানে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম জুয়েলারি আকৃতি করে, না জুয়েলারি নাকি এখানে, না কলকা কলকা স্টাইলে এসডি ডিজিটাল প্রিন্ট করা ফুল ড্রেসটার মধ্যে, ঠিক আছে? দেখো এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকছে, না দুটো বাকি আছে, আর এখানে সুন্দর করে কিছু ডিজিটাল প্রিন্ট আছে। সো এগুলা কিন্তু 1400-1500 টাকার ড্রেস, বাট আজকে 1000 টাকার নিচে পাবা, ঠিক আছে? তো এই হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এই হচ্ছে ব্যাক পার্টটা। ও মাই গড, দেখছো ব্যাক পার্টটা কি সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, অনেক কাপড় আছে, একদম হেলদি আপুদের হয়ে যাবে, গোল জামা হবে, একদম সব ভাবে তুমি বানাতে পারবা, ঠিক আছে? আর এই হচ্ছে দুইটা স্লিভের পোরশন। সো কেউ গেস করতেছো না কিন্তু কত টাকা প্রাইস, বলো কত টাকা প্রাইস হতে পারে? উইনার কিন্তু হতে পারলে কিন্তু বাম্পার গিফটটা পেয়ে যাবা, যে উইনার হবা, ঠিক আছে? যে উইনার হবা সে কিন্তু 500 টাকা দিয়ে কিনতে পারবা। গেস করো যে কত টাকা আজকে এই ড্রেসটা, কত টাকা বলো? এই দেখো, এই হচ্ছে তোমার দোপাট্টা, একদম অরিজিনাল পাকিস্তানি, একদম অরিজিনাল পাকিস্তানি কটন লনের ড্রেস আজকে 1000 টাকার নিচে দিব, বলো কত টাকা প্রাইস হতে পারে? দেখো এই হচ্ছে ফুল ড্রেসটা, এই হচ্ছে ড্রেসের দোপাট্টা, একদম আরামদায়ক প্রিমিয়াম কটন লনের মধ্যে পাচ্ছে, ব্ল্যাক এর সাথে খুব সুন্দর কিছু বিগ বিগ ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট আছে, ঠিক আছে? বিগ বিগ ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট আছে। এন্ড থাকছে হচ্ছে এই হচ্ছে প্যান্টের কাপড় ব্ল্যাক কালার। সো কেউ গেস করলো না তাই না? আমি প্রাইসটা বলে দিচ্ছি, হ্যাঁ আপু 800 টাকা হয় নাই, 750 টাকা। কি প্রাইস কি বলবো নাকি একটু ওয়েট করবো? বলো 750 টাকা হয় নাই, হয় নাই, হয় নাই, প্রাইস বলে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, কেউ পালা না, কেউ পালা না। আজকে এই ড্রেসটা একদম অরিজিনাল পাকিস্তানি প্রিমিয়াম কটন লনের আনস্টিচ থ্রি পিস আজকে আমরা পাচ্ছি অনলি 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 কত টাকা দিয়ে জানো? 980 টাকা, অনলি 980 টাকা দিয়ে আমরা এই ফুল থ্রি পিসটা পেয়ে যাচ্ছি, একদমই অরিজিনাল পাকিস্তানি লন কটন, একদম ধামাকা ডিসকাউন্টে পাচ্ছি অনলি 980 টাকা। যা লাগবে সে তাতে স্ক্রিনশটে নিয়ে ফেলো আপু, থাকবে না এত ভয়ঙ্কর ডিসকাউন্টেড ড্রেস, থাকবে না। 650 টাকা হয় নাই ভাই, 650 টাকার ড্রেস এগুলা, ঠিক আছে? 1400-1500 টাকার ড্রেস এগুলা, 1400-1500 টাকার ড্রেস এগুলা, ঠিক আছে? 980 টাকা দিয়ে পাচ্ছ এবং মার্কেট আগুন হয়ে আছে। একটু শপিং মলে যেয়ে দেখো যে এগুলো পারো কিনা, এত কম টাকা এগুলো কিনতে পারো কিনা, জাস্ট একটু শপিং মলে ঘুরে আসো, ঠিক আছে? তখন যে বুঝবা যে অনলাইনে আমি আমার এই রেন ফরেস্ট পেজ তোমাদের কি পরিমাণ কম টাকায় দিচ্ছে, ঠিক আছে? অনলি 980 টাকা দিয়ে পাচ্ছ। যদি কারো গিফট করে ইচ্ছা থাকে নিয়ে গিফট করে ফেলো, নিজে যদি পড়তে ইচ্ছা করে তাহলে নিজে পড়ে ফেলো, ঠিক আছে? এত কম টাকা দিয়ে কেউ তোমাকে দিবে না, কোনো জায়গায় তোমাকে দিবে না। অনলি 980 টাকা দিয়ে আমরা এরকম প্রিমিয়াম কটন লনের ড্রেস পাচ্ছি। এই হচ্ছে একটা কালার, দুটা কালার অ্যাভেলেবেল আছে, একটা ব্ল্যাক কালার আর এই হচ্ছে তোমার ডিপ একটা বেগুনি বেগুনি কালার, তাই না? ডিপ একটা বেগুনি বেগুনি কালার। সো এটা হচ্ছে তোমার একদম অরিজিনাল পাকিস্তান প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছি, বডি 90 লং 40 পর্যন্ত থাকবে, খুব সুন্দর ডিপ একটা কালার, এরকম সুন্দর করে আমরা কিছু কলকা কলকা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, একদমই জুয়েলারি আকৃতি করে, ঠিক আছে? হয় নাই তো আপু, প্রাইস তো বলে দিছে 980 টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে 980 টাকা, হয় নাই, কারোই হয় নাই, ঠিক আছে? আর এই হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্ট এরকম ডিজিটাল প্রিন্ট থাকবে আর এই হচ্ছে স্লিভের পোরশন, ঠিক আছে? অনলি 980 টাকা, ঠিক আছে? যা লাগবে আপুরা স্টক লিমিটেড, তাড়াতাড়ি করে নিয়ে নিবা এবং 100% কালার ম্যাটার গ্যারান্টি সহকারে পাবা। বিশ্বাস করবা এত বেশি আরামদায়ক মোলায়েম একটা প্রিমিয়াম কটন তোমরা এগুলা 980 টাকা দিয়ে কোথাও পাবা না, চ্যালেঞ্জ দিয়ে বলতেছি। জাস্ট একটু শপিং মল ঘুরে আসো, ঠিক আছে? যা শপিং মল ঘুরে আসো তেলে বুঝবা যে কত ডিসকাউন্টে পাচ্ছ। আর এই হচ্ছে 5 হাতে বেশি লম্বা দোপাট্টা, একদম সুন্দর একটা বেগুনি ব্লু কালারের মধ্যে এরকম ফুল দোপাট্টা জুড়ে কি থাকছে আম্মু? আম্মু
নাও। এবং এই ফুল দোপাট্টা জুড়ে থাকছে খুব সুন্দর সুন্দর কিছু ডিজিটাল প্রিন্ট, এই যে বিগ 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 ডিজিটাল প্রিন্ট থাকছে, একদম নামাজি ওড়না। এবং এই ড্রেস দুইটা কিন্তু তোমার একদম হেলদি আপুদের হয়ে যাবে, ঠিক আছে। অনেক কাপড় আছে, প্রিমিয়াম কটন লন বলতে কথা, সেম টু সেম কালার এরকম হবে। এন্ড এই হচ্ছে প্যান্টটা 2.5 গজের মতো হবে, কটনের মধ্যে থাকছে এরকম সুন্দর একটা কালার, ঠিক আছে। ওকে, একদমই গরমে পারফেক্ট, ঠিক আছে। এবং এটা তুমি রাফ ইউজ বলো, তারপর হচ্ছে কাউকে গিফট করার জন্য বলো, নিজের রেগুলার ওয়্যার হিসেবে বলো, বাইরে পরার জন্য বলো, সবকিছুর জন্য পারফেক্ট। লর মানে অলওয়েজ পারফেক্ট। আর তাও যদি হয় 980 টাকা দিয়ে, তা তো কথাই নেই, ঠিক আছে। অনলি 980 টাকা, যা লাগবে স্ক্রিনশটে নিয়ে ফেলো, ঠিক আছে। আচ্ছা, কে উইনার হতে পারো না, সবাইকে ফিক্সড প্রাইসে ড্রেস নিতে হবে। আমার ড্রেসের প্রাইসটা হচ্ছে অনলি 1190 টাকা, যা লাগবে সেটা স্ক্রিনশটে নিয়ে ফেলবো। আচ্ছা, লাইভ এই পর্যন্ত, কালকে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ, বাই বাই।